আসসালামু আলাইকুম। আয়ান কুকিং স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি খুব সহজে খুবই মজাদার লেয়ার চিকেন রেসিপিটি দেখার জন্য। অল্প উপকরণ দিয়ে খুবই মজাদার লেয়ার চিকেন রুটি কিংবা পরোটার সাথে খেতে খুবই মজা লাগে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে চিকেন ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় পাত্র বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা 3-4টা, দারচিনি, এলাচ, গোলমরিচ। গোলমরিচটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আমি পরে আবার অ্যাড করব। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 2 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অল্প পানি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ। এখন ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর উপরে যখন তেল ভেসে উঠবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিকেন। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পাচ্ছেন কিছুটা পানি বের হয়ে আসছে। আর এই পর্যায়ে চুলার জালটাও মিডিয়াম করে দিব। এভাবেই কিছুক্ষণ রান্না করব। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। লেয়ার চিকেন কিন্তু অনেকটাই হার্ড আর অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে হয়। অনেক সময় নিয়ে রান্না করলে এই চিকেনের টেস্ট খুবই ভালো আসে। আর একটু পর পর অবশ্যই ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায়। চিকেন কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি দ্বিতীয়বারের মতো আবারও জিরে বাটা দিয়ে দিচ্ছি আর 2টা আলু দিয়ে দিচ্ছি। আলুটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন ভালো করে মিক্স করে আবারও কিছুক্ষণ জাল করে নেব। সবকিছু প্রপারলি সিদ্ধ হয়ে গেছে আর আমার রান্না করা অলমোস্ট শেষ। এখন আমি সার্ভ করে নিব। এই তো তৈরি হয়ে গেল অল্প উপকরণ দিয়ে খুবই মজাদার চিকেন। আমি খুব সহজভাবে রান্না করেছি। আর এই চিকেন রুটি, পরোটা বা ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন।
যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।